হ্যালো এভরিওয়ান, আমরা এখন কায়াকিং করছি রাঙ্গামাটির পলওয়েল পার্কে। অ্যামেজিং প্লেস, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। খুবই সুন্দর, অসাধারণ একটা জায়গা। নগরীর কোলাহল এবং জীবনের প্রাত্যহিক যে ব্যস্ততা, সে সকল ব্যস্ততা থেকে দূরে আসার জন্য এবং নিজেকে সতেজ করার জন্য এটা একটা খুব ভালো টিস্পিয়া হতে পারে। আপনারা আসতে পারেন এবং উপভোগ করতে পারেন এখানকার অসাধারণ লেক, এবং এখানে কায়াকিং করতে পারেন। সব কিছু আছে, খুব সুন্দর আয়োজন। আপনার পরিবার সহ আসতে পারেন। থ্যাংক ইউ ভেরি মাচ। ইরফান জাহির সাইনিং অফ রাইট নাও। পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে। পিছনের আকাশটা দেখুন, অসাধারণ। হ্যাভ এ গুড ডে পিপল।